বাচ্চার শরীর খারাপ থাকলে আসলে সংসারের কোনো কাজই হাতে ওঠে না, তারপরেও করতে হবে। আমি মা, তো আমাকে সব দিক ব্যালেন্স করেই চলতে হবে। আসসালামু আলাইকুম, আমি মাহফুজা উর্মি। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমার চ্যানেল উর্মিস ডায়েরি থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটি আমি শুরু করেছি সকাল থেকেই। আর আমরা যেহেতু মানুষ, প্রতিদিন আসলে রুটিন মাফিক তো কোনো কিছুই করা হয়ে ওঠে না। হয়তো এক একটা দিন আসলে পরিস্থিতি এক এক রকম থাকে। তো সংসারের কাজ তো প্রতিদিনই করতে হবে, হয়তো সময় আর কাজের ধরনটা হয়তো চেঞ্জ হয়, কাজ একই থাকে। তো সেই ধারাবাহিকতায় আজকের দিনটি আমি কিভাবে শুরু করলাম এবং সারাদিন কি করলাম, তো কি রান্না বান্না করছি, কিভাবে আর কি আজকের সারাদিনটা কাটালাম, তো সেটাই আপনাদের সাথে একটি ছোট ব্লগ আকারে শেয়ার করার চেষ্টা করছি। দেখতে থাকুন, আশা করি দেখতে দেখতে আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগেও যেতে পারে। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে, তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে এখানে কিন্তু আমি কথা বলতে বলতে সকালের কাজগুলো মোটামুটি আমি শেষ করে নিয়েছি। ঘরটাকে প্রথমে একটু ঝাড়া মোছা দিয়ে খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপর ফার্নিচারগুলোও সবগুলো একটু মুছে নিয়েছি। তারপর আমার মাছগুলোকে খাবার দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। ঝটপট করে আমি সকালের নাস্তাটা তৈরি করে নিব। আর আজকে সব কিছু একটু তাড়াহুড়ার মধ্যেই করতেছি, কারণ বাবুর শরীর খুব একটা ভালো না। গত 2 দিন হলো একটু ঠান্ডা কাশি জনিত সমস্যার মধ্যেও আছে। তো ও ঘুমাচ্ছে। তো আমি এই কারণে যে কাজগুলো আমার পক্ষে এখন আর কি করে ফেলা সম্ভব ও উঠে পড়ার আগেই, তো সেই কাজগুলো আমি সেভাবে আর কি করে নিচ্ছি। এখানে আমি ঝটপট করে একটু সকালের নাস্তার আয়োজন করে নিচ্ছি। তো সকালের নাস্তার জন্য আমি রুটি করে নিয়েছি। আর এই যেভাবে আর কি একটু টমেটো দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে যেভাবে ডিমটা আর কি ভাজি করা হয়, তো সেভাবে না করে একটু ঘাটিকুটি করে ডিম ভাজি করে নিচ্ছি। আর এভাবে আর কি সকালের নাস্তাটা আমরা সেরে নিব। তো তারপর সকালে ওর বাবা নাস্তা করে অফিসের উদ্দেশ্যে বের হয়ে গেছে। আর আমিও আমার নাস্তাটা শেষ করে নিয়েছি। আর যেহেতু বাবু এখনও ওঠে নাই, তো আরও কিছু হাতের কাজ যেগুলো আর কি বাকি আছে, এগুলো আমি এখন করে নিব। ও ওঠার আগে আসলে যতটুকু সম্ভব করে রাখতে চাচ্ছি, কারণ যেহেতু শরীরটা ভালো নেই, ওকে একটু প্যাম্পার করতেই হবে। আর ও আর কি শরীর খারাপ থাকলে একটু মায়ের কাছাকাছি থাকতে বেশি পছন্দ করে। তো এই কারণে আমি যতটা পারি আর কি এখনই করে নিচ্ছি। তো খাওয়া দাওয়ার পর আমি এখন টেবিলটাকেও খুব ভালো করে ক্লিন করে একটু গুছিয়ে নিচ্ছি। আর টেবিল রান্নারটা উঠিয়ে পরিষ্কার করব, এই কারণে নতুন টেবিল রান্নার আবার বিছিয়ে দিলাম। তো এগুলো আর কি করতে করতে বাবু উঠে গেছে। তো এখন আমি ওকে ফ্রেশ করিয়ে নাস্তা করাবো। তার আগে যেহেতু ঠান্ডার সমস্যা, ওকে যে এই মশলা দিয়ে গরম পানিটা তৈরি করে দিচ্ছি। এটা খাইলে অনেক উপকার পায়। আর ওকে ওষুধ নির্ভর আমি একটু কমই করাই। খুব ছোট থেকেই ও একটু ঘরোয়া টোটকা জাতীয় জিনিসপত্র ওর উপরে আর কি অ্যাপ্লাই করি। তো এভাবে ও অনেক বেশি আলহামদুলিল্লাহ সুস্থ থাকে। তো এই কারণে নাস্তার আগে ওকে আমি বাসি পেটে এটা খাওয়াইয়ে তারপর নাস্তাটা করিয়ে নিব। এখানে আমি মশলা হিসাবে দিয়েছি আদা, এলাচ, লং, দারচিনি আর সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিব। আর লাস্টে একটু 1 চা চামচের মতো মধু অ্যাড করে দিব। এখন আমি দুপুরে রান্না বসাবো, তো এই কারণে চলে এসেছি রান্নাঘরে। আর এর মাঝখানে সবজি মুরগি এগুলো যা রান্না করব সেগুলোও কাটাবাছা করে গুছিয়ে নিয়েছি। তো আজকে আমি রান্না করব সাদা পোলাও, চিকেন কোরমা আর একটা সবজি। তো প্রথমে আমি মুরগিটা বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর তেল গরম হলে এর মধ্যে মশলাগুলো দিয়ে একটু প্রথমে ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি একে একে কোরমা রান্না করতে যে মশলাপাতিগুলো লাগে সবগুলো অ্যাড করে দিচ্ছি। একটু আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আর আমি সামান্য একটু রোস্টের মশলাও অ্যাড করে দিচ্ছি, তাহলে একটা ভালো ফ্লেভার আসবে। তো দিয়ে মশলাটাকে প্রথমে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মুরগিগুলো অ্যাড করে দিব। আর মুরগি দেওয়ার পর আবার খুব ভালো করে কষিয়ে আমি রান্না করব। তারপর মুরগির পানিটা শুকিয়ে তেলটা ছেড়ে আসলে, তো এখানে আমি দুধ এর মধ্যে আর কি একটু লেবু মিশিয়ে আমি দিয়ে দিচ্ছি, কারণ আমার বাসায় আজকে টক দইটা ছিল না।
তো দিয়ে আর পরিমাণ মতো পানি দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিলাম। এদিকে মাংসটা হতে থাক আর পাশের চুলায় আমি সবজিটা বসিয়ে দিচ্ছি। তো এখানে একটি কথা আমি বলে রাখতে চাই, এটা আমার যেহেতু ব্লগিং চ্যানেল, তো আমি আমার রান্নাবান্নাগুলো আমি যেভাবে করি বা আমার বাসায় যেভাবে সবাই খেতে পছন্দ করে, তো আপনাদের সাথে আমি সেগুলাই শেয়ার করি। তো এটা আমার যেহেতু কুকিং চ্যানেল না, তো আমি কিন্তু কাউকে শেখানোর উদ্দেশ্য করে কোনো কিছু এখানে ভিডিও দেই না। তো আমার কোনো ভুলভ্রান্তি হতে পারে, আপনাদের চোখে যদি তেমন কোনো ভুলভ্রান্তি পড়ে, তো আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো কিছু ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আর এই দিক দিয়ে আমি যখন ভয়েস ওভার করছি, তো আমার পাখিটা অনবরত কথা বলে চলেছে। আসলে নতুন নতুন কথা শিখেছে, তো এই কারণে অবস্থা। তো আপনারা প্লিজ সবাই একটু ইগনোর করবেন। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার সবজিটা আমি বসিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে আমার মাংসটাও মোটামুটি হয়ে এসেছে। তো এখন আমি এটার মধ্যে একটু অল্প পরিমাণ আর কি চিনি আর উপর থেকে একটু গুঁড়া দুধ ছড়িয়ে দিয়ে আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে আমি নামিয়ে নিব। এদিক দিয়ে আমার সবজিটাও হয়ে গেছে। এখন আমি সামান্য একটু কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে দিয়ে দিচ্ছি সবজিতে, আর উপর থেকে একটুখানি ধনিয়া পাতা কুচি করে ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি পোলাওটা রান্না করে নিব। তো তার জন্য আমি এই যে প্যান বসিয়ে দিয়েছি, তারপর একটুখানি তেল দিয়ে ওর মধ্যে মশলাগুলো সব দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজি করে নিয়ে আমি চালটা দিয়ে দিচ্ছি। আর পোলাওয়ের ক্ষেত্রে সব সময় চালটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। তো আমি চালটাকে একটু লবণ দিয়ে আর কি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর খুব ভালো করে ভেজে নিয়ে আমি অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো দিয়ে আবারও একটু ভেজে নিব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি রান্নাটা হওয়ার জন্য বসিয়ে দিব। আর এর মাঝখানে কিন্তু আমার হেল্পার চলে এসেছে, আর সে এসে রান্নাবান্না অলরেডি শুরু করে দিয়েছে। তারপর ভাতের পানিটা কিছুটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে অল্প পরিমাণ আর কি গুঁড়া দুধ একটুখানি মিক্স করে দিলাম, তাহলে রান্না শেষে পোলাওয়ের কালারটা ধবধবে সাদা হবে। তারপরে এই যে আমার রান্না প্রায় শেষের দিকে ভাতের পানি শুকিয়ে যখন এ পর্যায়ে আসবে, আমি চুলার জালটা একেবারে লো করে দিয়ে আধা ঘন্টার জন্য দমে বসিয়ে দিলাম। আর এই যে আমার লিটিল শেফ এখন চুলার নিচ থেকে চুলার পাশে গিয়ে বসে আছে, আর সে এখনই খাবে, সে আবদার শুরু করছে। তো আমি ওরে বললাম যে আমরা এখন গোসল দিব, তারপর আমরা লাঞ্চ করব। তো এখন আমরা গোসল দেওয়ার জন্য আর কি চলে যাচ্ছি। তো ওরে গোসল টোসল দিয়ে তারপর আমার গোসল নামাজ এগুলো কমপ্লিট করে আমরা দুই মা বেটা লাঞ্চ করে নিচ্ছি। প্লেটটা আসলে বাবুর জন্যই সাজিয়েছি, কিন্তু যদিও ও এতটা পরিমাণ খাবে না, তারপরেও আর কি যতটা খাই মায়ের ততটা ওটুকুতেই শান্তি। তো একটু গুছিয়ে গাছিয়ে ওর সামনে দিলে ও খুশি হয় আর খাওয়ার জন্য আগ্রহটা দেখায়, তো ওটাই আর কি করার চেষ্টা করছি। তো এই যে এখানে সে কোক টোক নিয়ে একেবারে রেডি, তো লাঞ্চ করবে। তো দেখা যাক কতটুকু কি পরিমাণ খাই। আমি আসলে ও তো হাতে করে এখন ওইভাবে খেতে পারে না গুছিয়ে, আমি ওকে খাইয়ে দিচ্ছি, তারপর আমি লাঞ্চটা করে নিব। আর তারপর আমরা দুই মা বেটা একটুখানি ঘুম দিয়েছিলাম, যেহেতু শরীর খারাপ এখন একটু ঘুমের প্রয়োজন। তো দুপুরে তেমন আর কোনো কাজ রাখেনি, দুজনে একটু রেস্ট নিছি। তারপরে যে বিকালের দিকে ঘুম থেকে উঠে সন্ধ্যার জন্য আর কি নাস্তা রেডি করতেছি। তো এখানে একটু তালের বড়া ভাজতেছি আর একটু চা বানাবো। তো দুইজন মিলে আর কি সন্ধ্যার নাস্তা কমপ্লিট করে নিব এভাবেই। তো তারপর যেহেতু নাস্তা করার পর প্রতিদিন তার রুটিন থাকে পড়তে বসবে। আজকে যেহেতু শরীর খারাপ, তো আমি ওকে বলেছি যে আজকে পড়াশোনার দরকার নেই। তো সেই খুশিতে এই যে সে এখন নাচ গান শুরু করছে, আর বলতেছে যে লাইটটা বন্ধ করে একটু পার্টি করি, যেহেতু আজকে পড়তে হবে না। তো এই কারণে আর কি সে পার্টি শুরু করেছে। আর সাথে সাথে আমার কোকো তো আছেই, দুইজন মিলে আর কি নাচ গান করতেছে আর আমাকে বলতেছে ভিডিও করো। তো এদিক দিয়ে বাবুর বাবাও চলে এসেছে। আর গত ভিডিওতে জামাইয়ের নামে আর কি একটু বদনাম করেছিলাম, তো আমার জামাই কিন্তু আসলে অতটাও খারাপ না, আমার জন্য সে মিষ্টি নিয়ে এসেছে। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এভাবেই সাজিয়েছি। কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লাগে, তাহলে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।